নমস্কার, আলোর বর্তিকা নিউজ চ্যানেল থেকে আমরা নন্দিনী গুহর সামনে থেকে সভাগৃহের সামনে থেকে আছি। দাদা, আপনার নামটা? আমার নাম চিরন্তন দাস। হ্যাঁ, চিরন্তন দাস। আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি। আমি দীপশিখা সাহিত্য পত্রিকা সম্পাদক। হ্যাঁ, এবার আমাদের আগামী 30শে নভেম্বর একটা অনুষ্ঠান আছে। সেখানে কিছুদিন আগে আমাদের প্রয়াত দাদা নন্দন মজুমদার, তাকে শ্রদ্ধা জানানো হবে। তার সঙ্গে আমাদের উৎসব সংকল্প উন্মোচন হবে এবং কবিতা পাঠ হবে। যদি কেউ যেতে চায় তারা অংশগ্রহণ করতে পারে। আমি এটা আমার কবিতা শোনাচ্ছি। আমার কবিতার নাম হচ্ছে সেই ভাঙা বাড়ি। বাড়িটা বিক্রি করতে এসেছিলাম। হঠাৎ বৃদ্ধ ছাতিম গাছের ছায়ায় আমার চোখের জল টপ টপ করে এসে মাতৃভূমি ভিজিয়ে দিল। আমার উঠোন আজ বড় একলা। তুলসী গাছটা ছিনিয়ে আছে। কয়েকটা গোলাপ জলের অভাবে ব্যথা পেয়ে দুঃখগুলো সব মাটিতে শুকিয়ে রেখেছে। পাশে ঝামা পুকুর, পাপড়ি দিয়ে রোদ বাঁধানো সকালবেলা। শেফালি ফুলগুলো শিশিরে পড়ে আছে। ভালোবাসার কথা আজও যেন সেই ঠাই দাঁড়িয়ে ঠোঁটের উপর। কতদিন আসিনি এই চেনা গ্রামে। মাটির ঘরের চারপাশে এখন লতারা ঘিরে রেখেছে। কয়েকটা গর্ত ইঁদুরা সাপগুলো রাত জেগে পাহারা দেয়। এখন এখানে মাটির গন্ধ, অতীতের ইতিহাস। আমার মায়ের ছবি আর কয়েকটা দেবদেবীর ছবিগুলোতে ধূপধুলো সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দেওয়ার মতো আর কেউ ছিল না বলে জোনাকি পোকাগুলো সারা রাত আলো নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। এই বাড়িতে রোদগুলো রোজ একলাই ঘুরে বেড়ায়। এই বাড়িতে অন্ধকারে স্মৃতিগুলো পুরনো ধুলো মেশা সেতার বাজায়। এই বাড়িতে চাঁদের আলো খেলা করে পোকা মাকড় সাপ ব্যাঙ ছুঁচু ও ইঁদুরের সাথে। আজ মন খারাপের দিন, ভীষণ মন খারাপের দিন। পাশের বাড়ির মানুষগুলো আমাকে চিনতে পারে। দোলের দিনে আমাদের পলাশ ফুল মেয়েদের চুলে চুলে ঘুরে বেড়াত। এখন তারাও নেই। পলাশ ফুল মাটিতে হামাগুড়ি দেয়। হরির নামের শেষে মৎস্য হতো। কত মানুষ পায়ে ধুলো রেখে যেত। এখন এখানে মনের মতো পবিত্র বৃন্দাবনে আছে। এখন ফাটল ধরা বাড়িটি আমাকে ডাকে জরাজীর্ণ শরীরে। কষ্টের কথাগুলো পাগলের মতো বলেই চলে। আমি হেরে গেলাম আমার অতীতের কাছে। ফেরার পথে আমি ভরা স্মৃতি সুধা। অপূর্ব। দাদা, আরেকটা শুনবো আপনার। আরেকটা আমি জানতাম তুমি বদলে যাবে। এই আকাশের পিঠ আর এই আকাশের পিঠ আমাদের মাঠে। সিমের মাছায় চাঁদ ছিল শুক্লপক্ষের মধ্যরাতে। ধূসর ধুলো পথ তোমার জন্য ঘ্রাণ রেখে গেছে নদীর পাড়ে। রেখে গেছে কালো জল, জলহাসির একটা উৎফুল্লতা। রেখে গেছে রোদ্দুর। তবু আমি জানতাম তুমি বদলে যাবে। তোমার হাসির ভিতর নীরব চাতুরী, ঠোঁটে রাগ ছিল সমুদ্রের মতো। তোমার জন্য বৃষ্টির অপেক্ষা ছিল। পৃথিবী জন্মের সময় মাটির কান্না শুনেছিল এক অদ্ভুত আত্মা। ঢেকি ছিল অনবদ্য হাতিয়ার। তারই ভিতর থেকে তোমাকে দেখলাম জীবনের রাস্তায়। তবু জানতাম তুমি বদলে যাবে। গুটি গুটি পায়ে কত হেঁটে গেল পাখিরা। কত নদী অপরূপ চাঁদ দেখে হেসেছিল। পাহাড়ের জন্য ঝর্ণা ঝরানো সৌন্দর্যের অপরূপ ভালোবাসা। এখন বদলে যাচ্ছে নিভৃত গ্রাম। একদিন গ্রামের মতো তুমি ছিলে সুন্দর। গ্রামের মতো তুমি ছিলে মায়া জড়ানো মানচিত্র। তুমি ছিলে নাটকের সংলাপ। এখন ভাঙা বাঁশির সুরের মতো তোমার মন খুঁজে বেড়াচ্ছে অতীত। দিন দিন অতীত বদলে গেছে।
তুমি বদলে যাচ্ছে ভীষণ, কারোর জন্য সময় কিন্তু হবে না, তাই আমি জানতাম তুমি বদলে যাবে। জীবনটা প্রবাহমান মরুভূমি অথবা সাগরের উচ্ছ্বাস, ঝড় তুফান, বৃষ্টি কিংবা গ্রীষ্মের দাবদাহ। আমি জানতাম তুমি বদলে যাবে, আমি জানতাম তুমি বদলে যাবে, আমি জানতাম তুমি বদলে যাবে। নমস্কার।